হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমরাও বেশ ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর আজকে ভিডিওটা থাম্বনেল দেখে বুঝতে পারছো যে আজকে কিসের ভিডিও হতে চলেছে। হ্যাঁ, স্নিজিংয়ের পার্ট 4 হতে চলেছে। আর এখন থাম্বনেলের কথা সেরকমভাবে কিছু মাথায় আনেনি যে কীরকমভাবে থাম্বনেল করবো বা কিছু, বাট এরকম ওয়াইজই থাম্বনেল যাবে। তো সেই কারণে বললাম, আর টাইটেলের কথাও মানে কিছু করিনি আর কি। তো রিকোয়েস্টেড ভিডিও এটাও একটা। আর রিকোয়েস্ট আসছে ভীষণভাবে যে নোজ ব্লোয়িংয়ের ভিডিও করতে। তো নোজ ব্লোয়িংয়ের ভিডিও এইভাবে কোনোদিন করিনি, আর কি হবে না হবে জানি না। আর আজকে রুমাল ব্যবহার করা যাবে না, কিন্তু তবু আমি রুমালটা নিয়েছি। ঠিক আছে, রুমালটা আমি তবু নিয়েছি, কেননা আমার প্রচণ্ড পরিমাণে সমস্যা হয় স্নিজিং করার সময়, তোমরা জানো। তো সে কারণে রুমালটা হাতের কাছে নিয়েছি, যদি সমস্যা হয়, কিন্তু রুমাল আবার ব্যবহার করা যাবে না। তো নোজ ব্লোয়িং চলো শুরু করা যাক। আর যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো, যাতে আমার চ্যানেল নোটিফিকেশন তোমাদের ফোনে সবার আগে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার সাথে থেকো, আমার পাশে থেকো, এটাই বলার। আর চলো আর কিছু কথা বাড়াবো না, চলো ডাইরেক্ট শুরু করা যাক, ডাইরেক্ট মূল পর্বে আসা যাক। চলো দেখা যাক কতটা কি হয় না হয়, জানি না কি হয় না হয় সেটাও আমি জানি না। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, এটা করবো, করার জন্য আমি এরকম একটা নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে আজকে নোজ ব্লোয়িং বা স্নিজিংটা হবে। আজকে পার্ট 4 স্নিজিং এইটা দিয়েই হবে। তো এরকম নিয়ে নিয়েছি, চলো লেটস স্টার্ট। আজকে হবে কিনা জানি না, কেন আজকে কি হয় না হয় আমি তাও জানি না। আজকে ভীষণ একটা অন্যরকম ভাব লাগছে আমার। এরকমভাবে কোনোদিন করিনি নোজ ব্লোয়িংয়ের, সবাই করে দেখি, বাট আমি এখনও কোনোদিন করিনি। অলরেডি চোখ দিয়ে জল আসতে শুরু করেছে, একবার দিয়েছি মাত্র। আমার চোখ দিয়ে জল আসবে, নাক দিয়েও জল আসবে। আর নাকের জলটাই তোমাদের রিকোয়েস্টেড ভিডিওর মধ্যে নাকের জলটাই দেখাতে বলছো বারবার। তো আজকে তোমাদের রিকোয়েস্টটা মানলাম। আর এটা একটা ফানি ভিডিও হতে চলেছে, কী হবে জানি না। তো নাকের জলটা দেখানোর জন্য তোমরা রিকোয়েস্ট করছো, তো ঠিক আছে চলো এই চ্যালেঞ্জটাও নেওয়া যাক। নাক দিয়ে জল পড়বে, বাট স্নিজিং হবে কিনা বলতে পারছি না বন্ধুরা, কি হবে না হবে। চোখ দিয়ে অলরেডি জল চলে এসছে, ঠিক আছে। রুমাল ব্যবহার করা যাবে না। রুমাল আবার ব্যবহার করা যাবে না, ঠিক আছে, রুমাল ব্যবহার করছি না। বাট প্রচণ্ড অসুবিধা লাগছে। ফ্রন্ট ক্যামেরায় দেখাতে বলেছে, তো দেখো ফ্রন্ট ক্যামেরায় দেখাচ্ছি।
আমার এটা হয়েই থাকে, বাট এটা কোনো এ নেই। চোখ দিয়ে অটোমেটিক জল আসবে, নাক দিয়ে অটোমেটিক জল আসবে। ওকে, মুছে নিচ্ছি। কতগুলো স্নিজিং দেবো সেটা বলেনি, বাট অলরেডি 4টে না 5টা হয়ে গেছে বোধ হয়। ওকে, আমার পড়তেই থাকবে, এটা বন্ধ হওয়ার নয়। আমার অলমোস্ট পড়তেই থাকে, এরকম পড়তেই থাকবে। আশা করি অনেকগুলোই হলো স্নিজিং, প্রায় অনেকগুলোই দিয়েছি। আর যে স্নিজিং করতে বলেছে সে বলেনি যে কতগুলো স্নিজিং করতে হবে। আর যেটা বলছিল রুমাল ইউজ করা যাবে না, বাট আমি মানে নোজ ব্লোয়িং হয়েছে, তারপর আমি রুমালটা ইউজ করেছি, আমি দেখিয়েছি ফ্রন্ট ক্যামেরায়। আর মানে যেগুলো রিকোয়েস্টের মধ্যে ছিল সেগুলো মোটামুটি আমি করে দিয়েছি।
তো যে রিকোয়েস্ট করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এরকম ধরনের রিকোয়েস্ট আনার জন্য। তো অলমোস্ট হয়ে গেছে, তো দেখি আর কয়েকটা পরে কি না, তো যদি না হয় তো এখানেই এন্ড করে দেবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর অনেকগুলো স্ত্রী দিয়ে দিয়েছি, আর যেগুলো রিকোয়েস্টের মধ্যে ছিল সেগুলো সমস্তই কমপ্লিট করেছি। আশা করছি তোমাদের সব ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো যাতে আমার চ্যানেল নোটিফিকেশন তোমাদের ফোনে সবার আগে চলে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার সঙ্গে থেকে আমার পাশে থেকো, আর এরকম ভিডিও থাকলে, রিকোয়েস্টের কোনো ভিডিও থাকলে অবশ্যই জানিও, আমি সেই রিকোয়েস্টের ভিডিওগুলো রাখার চেষ্টা করব। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে এটা শেয়ার করে দিও, আর অবশ্যই আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমার সঙ্গে থেকো। তাহলে আজকের মধ্যে এখানেই শেষ করছি। টাটা।